নমস্কার বন্ধুরা, রোনাস ওয়ার্ল্ডে আপনাদেরকে অনেক স্বাগত। এটা আমাদের প্রথম ব্লগ। এটা একটা ফ্যামিলি গ্রুপ। আপনাদেরকে আমাদের সাথে থাকার অনুরোধ করছি। আমরা এই মুহূর্তে যাচ্ছি হাওড়া থেকে বেওহারি শক্তিপুঞ্জ এক্সপ্রেসে। এবার এই মুহূর্তে আমাদের যে ঘোরাটা সেটা কানহা ও বান্ধবগাড় নিয়ে। আমাদের সাথে থাকুন। আশা করি আমাদের যাত্রাটা আপনাদের ভালো লাগবে। না, এখন ক্যামেরা বন্ধ করতে হবে না, ট্রেনে ক্যামেরা বন্ধ করতে হবে। বরাকর স্টেশন পাস করছি, ওয়েস্ট বেঙ্গলের লাস্ট স্টেশন। এরপর শুরু হচ্ছে ঝাড়খণ্ড। বরাকর নদী ক্রস করছি। পশ্চিমবঙ্গ ছেড়ে এবার ঝাড়খণ্ডের দিকে আমরা এগোলাম। ধানবাদ স্টেশন এখনো পর্যন্ত পুরোটাই রাইট টাইম। গুড মর্নিং। আমরা এই মুহূর্তে মধ্যপ্রদেশে ঢুকে গেছি, সিংরৌলি পেরিয়ে গেছি। এই সামনের যে স্টেশনটা আসছে নাম বুঝতে পারছি না, কারণ দেখা যাচ্ছে না। একটা মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে, প্রচুর কয়লা মনে হচ্ছে তোলা হচ্ছে। এখানে কালকে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, কারণ সেইভাবেই মাটিটা দেখে মনে হচ্ছে বৃষ্টিটা হয়েছে। অল্প বিস্তর, খুব বেশি যে হয়েছে তা নয়, তবে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। দেখা যাক কেমন থাকে সারাদিন আবহাওয়া। আপনাদের একটা জিনিস দেখাই, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা ট্রাক কিরকম নামছে কয়লা নিয়ে। কি মজার না? খুব রিস্কি, কিন্তু একটা এক্সকাভেটরও দেখা যাচ্ছে। এবার আমরা ঢুকে পড়লাম অন্য একটা দিকে। এখানেও কারখানাটা বোধহয় এই দিকটাতে। এই যে কারখানার এরিয়াটা, ল্যান্ডস্কেপটা কিন্তু বড্ড সুন্দর। দূরে একটা ছোট্ট টিলা মতো দেখা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি, আপনাদের একটু বাদে এইভাবে না ঘোরালো আসছে না। এই যে আসছে আস্তে আস্তে। আশা করি দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি। আর এই যে আমার হনুমানটাকে দেখুন,
তার বাবার পিঠের উপর ছুঁড়ে সে রয়েছে। তার সিট আছে ওপরে, সে যাবে না, এখন লজ্জা পাচ্ছে যে দেখাচ্ছি। নেক্সট স্টেশন বেওহারি, আমাদের ডেস্টিনেশন। একটু আগে ওয়েদার রিপোর্ট দেখাচ্ছিল বাইরের টেম্পারেচার হচ্ছে 38। আমরা এখন বেওহারি স্টেশনে নেমে গেছি। এবার আমরা পার্কিং এ যাচ্ছি। এই আমরা পার্কিং লট থেকে বেরোলাম, এই এখন আমরা গাড়িতে রয়েছি বেওহারি থেকে। এখন লাগবে নিয়ার অ্যাবাউট 50 কিলোমিটার্স আমরা যাব, তারপরে আমরা বান্ধবগড়ে ঢুকবো। ঘন্টাখানেক টাইম লাগবে যেতে, আমাদের যিনি ড্রাইভার আছেন উনি বললেন ঘন্টাখানেক টাইম লাগবে এখান থেকে যেতে। আমরা এতক্ষণে বান্ধবগড়ের ভেতর ঢুকে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের রিসর্টেও ঢুকে যাব। আমাদের রিসর্টের নাম হচ্ছে হোয়াইট টাইগার রিসর্ট। প্রচুর শার্প বেন্ড আছে এই রাস্তাগুলোতে। আমাদের রিসর্টে পৌঁছানোর জন্য আর বোধহয় মিনিট 5 সময় লাগবে। রাস্তার কথা বলতে গেলে বলবো যে বেওহারি স্টেশন থেকে নেমে এই বান্ধবগড় আসতে গিয়ে কিছু রাস্তা যেমন বেশ ভালো, বেশ মসৃণ রাস্তা, আবার কিছু কিছু জায়গায় সেটা মানে ভয়ানক হয়ে যাচ্ছে রাস্তাগুলো, মানে একবার এদিক আর একবার ওদিক করে ফেলছে। তার সাথে তো যোগ আছে শার্প বেন্ডে।
গিয়ে আমরা রিসর্টের ভেতর ঢুকে পড়ছি। প্রচুর গাড়ি, আমরা আগেই খবর পেয়েছিলাম পুরো প্যাকড আপ আছে রিসর্ট। এই সামনেই দেখতে পাচ্ছি হোয়াইট টাইগার ফরেস্ট লজে কি কি অ্যাক্টিভিটি হয়। ওদের ফোক ডান্স হয়, ভিলেজ স্টোর, নেচার্স ওয়াক হয়। এটা রেস্টুরেন্ট। আমার মেয়ে খুব খুশি এতক্ষণ বাদে আলটিমেটলি ডেস্টিনেশনে আসতে পেরেছে বলে। চলুন এবার আমরা চেক ইন করার লেতে যাই। রিসর্টটা আপনাদের একটু সামনে একটু জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই কিরকম আছে। এইখানটায় নিয়ে যাই। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দূর থেকে লেখা রয়েছে বান্ধবগড় ন্যাশনাল পার্ক। সুন্দর না জায়গাটা? গরমটা বেশ ভালো, তবে শুনলাম এদের এখানে নাকি কালকে রাত্রের দিকে বৃষ্টি হয়েছে, তাই যতটা আমরা গরম পাচ্ছি এর চেয়েও নাকি অনেক বেশি গরম ছিল গতকাল দুপুরবেলাতে। খুব স্বাভাবিক, বৃষ্টি হলে একটু তো ওয়েদারটা ভালো হয় নর্মালের থেকে। প্রচুর গাছগাছালি, খুব সুন্দর। আমাদের চেকিং হয়ে গেলে আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটা ট্যুর আপনাদের অবশ্যই করাবো, একটু সাথে থাকুন। এটা আমরা রিসেপশন এরিয়াতে চলে এসেছি। এটা রিসেপশন। বসার জায়গা রয়েছে, সুন্দর গণেশের মূর্তি আছে। আর এই দরজাটা হচ্ছে ডাইনিং এরিয়া। এবার আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। খুব এক্সাইটেড আমি, কারণ একটাই কি সুন্দর একটা ব্রিজ মতো রয়েছে। এগুলো সব সেপারেট সেপারেট কটেজ। এটা হলো আমাদের কটেজটা, কটেজ নাম্বার 4। আচ্ছা, রুমটা আগে আপনাদের দেখাই। একটা আয়না, অবভিয়াসলি টিভি, দুটো সিটিং কাউচ, ওপরে একটা সুন্দর ওয়াল পেন্টিং রয়েছে, আর এটা বেশ বড় একটা ওয়াল টু ওয়াল জানলা রয়েছে।
যেটা পুরো জঙ্গলটা দেখা যায়। এটা খোলা যায় কিন্তু খুলবো না, কারণ খুললে পোকামাকড় আসতে পারে। একটা ছোট ফ্রিজ আছে, আর দেখি আলমারির ভেতর কি রয়েছে। হ্যাঙ্গার, আর নিচে ওই রুম হিটার ফিটার রয়েছে, যখন খুব ঠান্ডা লাগে সেই সময়, ঠান্ডার সময় ইউজ হয়। এবার আসি টয়লেটে। টয়লেটে একটা হেয়ার ড্রায়ার রয়েছে, কিছু টয়লেট্রিজ রাখা রয়েছে এখানে, স্যানিটাইজ টয়লেট, টাওয়েল দিয়েছে যেরকম দেয় গিজার, আর নর্মালি বাকেট ফাকেট। ভালো। আমি টেবিল ল্যাম্পটা একটু ক্লোজ থেকে দেখাই, একটু সরাই। ভারী সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। ওপরে একটা ওয়াল হ্যাঙ্গিং যেটা রয়েছে, সেখানেও দুদিকে দুটো বাঘ, মুখটা। এই রুম ট্যুর দিয়েই আমরা আমাদের কানহা বান্ধবগড়ের যে ঘোরাটা, তার প্রথম পর্বটা শেষ করছি। আগামীকাল আমরা জিপসি সাফারি নেব ভোরবেলায়, সেখান থেকে শুরু হবে আমাদের দ্বিতীয় পার্ট। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।